আচমকা ওই আচমকাই তো খাবে, বাকি থাকলে খাবে না। ভিডিও করছি মালটারে। এই ওর গায়ে ছি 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 ছি। ছাড়ো তারপর দেখো হয়ে গেল। দাদা ওইটা আনতে কই গেল নেকড়ে তো। ওই দেখ একটা ন্যাকড়া আছে, পাশে লাল লাল গেঞ্জি ছেড়াটা দেখ। আমি বললাম আচমকা ওই অন্যদিকে আচমকাই নেবে। এটা খাচ্ছিল, খাইতে খাইতে এটা টানলো। আমি অন্যদিকে তাকিয়েছি, ওইদিকে তাকিয়েছি তা নয়, তুই পরে মারলেও লাগবে, কয়টা বুঝবে। ডালটা জানি না, শুরু করছি। জড়ালো কর এদিকে বন্ধ করো। দেখ